এখানে আমি একটা মোরগ নিয়ে নিয়েছি, আদা রসুন দিয়ে দিব। এখানে 4টে পেঁয়াজ নিয়ে নিয়েছি। আজকে মোরগটা আমি অন্যভাবে রান্না করব, ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে হলুদ নিয়ে নিয়েছি 1 চামচ আর হাফ, মরিচ নিয়ে নিয়েছি 2 চামচ, একটু ঝাল ঝাল রান্না হবে, এনে 2 চামচ মরিচ নিয়েছি। লবণ নিয়েছি 1 চামচ, ধনে পাউডার 1 চামচ আর জিরে পাউডার 1 চামচ। তো ভালো করে মাখিয়ে নিব। ঝালটা যদি আপনারা কম পছন্দ করেন তাহলে 1 চামচ দেবেন। Baby, I said to pause. Baby? তেলটা দিয়ে দিব। Okay, leave her. ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি। এরকম মাখিয়ে নিয়ে আমি আজকে একবারে বসিয়ে দেব। এখন আমি এটা চুলোয় ঢেকে বসিয়ে দেব। মাংসটা আমি চুলোয় বসিয়ে দিয়েছি, এখন আমি এটা ঢেকে দিব। এখানে আমি তেজপাতা, লং, এলাচ, দারচিনি নিয়ে নিয়েছি, দিয়ে দিব। Well done. Improvement. Well done, Aisha. Good morning, Sonia. Good morning, Mom. Good morning. এখানে আমি একটু টমেটো সস দিয়ে দিব সামান্য। আমি আবার কিছুক্ষণ ঢেকে রেখে দেব ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। আমি ভালো করে কষিয়ে নেব। সুন্দর মশলাটা হয়ে গেছে, মাংসটাও হয়ে গেছে। পানি দিব না, এইভাবেই শুকনো শুকনো রাখবো, কষা কষা ভালো লাগবে।
এখানে আমি দারচিনি গুঁড়ো দিয়ে দিব, এখানে আমি একটু ধনে পাতা দিয়ে দিব, দেখুন মুরগিটা আমার কষানো হয়ে গেছে, সুন্দর কষা কষা রেখে দিয়েছি। দেখুন মাংসটা আমি প্লেটে নিয়ে নিয়েছি। আপনারা এরকম যদি বড় মোড়ক এরকম ছোট ছোট পিস করে সুন্দর করে ধুয়ে পানিটা ঝারিয়ে আদা রসুন মশলার পরিমাণটা আপনারা যেরকম খেতে চাইবেন ওই রকম সামান্যও দিতে পারেন। তো মাঝে মধ্যে একটু ঝাল ঝাল কষা মাংস খুবই ভালো লাগে। আপনারা এইভাবে খেয়ে দেখবেন, আপনারা যাই দিয়ে খেতে চান এইভাবে যদি মাংসটা এরকম কষিয়ে সুন্দর করে আপনারা যেটা দিয়ে খেতে চান পছন্দ করেন আপনারা এভাবে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে আপনাদের। মাঝে মধ্যে ঝাল ঝাল খেতে এরকম কষা মাংস খেতে খুবই ভালো লাগে, টেস্ট লাগে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা আজকে এই পর্যন্ত। আপনারা কমেন্ট করে জানাবেন যে আমি যে মোরগটা রান্না করলাম এইভাবে কষিয়ে এইভাবে আমি রান্না করেছি, পানি টানি দিয়ে একদম কষা মাংস রান্না করেছি। Well done, আপনারা baby. কমেন্ট করে জানাবেন যে এই রান্নাটা ভালো লাগলো কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।